সাধারণত যখন কোনো মানুষকে সিপিআর দেওয়া হয় অর্থাৎ বুকের উপর হাত রেখে প্রেস করা হয় তখন এই পথে রক্ত হার্ট থেকে ব্রেন পর্যন্ত পৌঁছায়। হার্ট অ্যাটাক এলে ব্রেনে রক্ত পৌঁছাতে পারে না, যার ফলে অক্সিজেন ব্রেন পর্যন্ত পৌঁছায় না। আর এরকম অবস্থাতে সিপিআর দিলে অর্থাৎ হাতের সাহায্যে হৃৎপিণ্ড পাম্প করলে রক্ত অনায়াসে ব্রেন পর্যন্ত পৌঁছায়। এক্ষেত্রে প্রেসার এতটা বেশি হওয়া প্রয়োজন যেন চেস্ট 2 ইঞ্চি পর্যন্ত নিচে নেমে যেতে পারে। এরকমটা করলে অনেক সময়তেই সম্ভাবনা থাকে হার্ট থেকে রক্ত ব্রেনে পৌঁছানো আর অসুস্থ হওয়া ব্যক্তির প্রাণে বেঁচে যাওয়ার।